আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ২০১২ সালে ১৮ ডিসেম্বর বাংলাদেশ সরকারের অন্যতম মেগা প্রকল্প ঢাকা মেস র্যাপিড ট্রানজিট ডেভেলপমেন্ট প্রজেক্ট একনেকে অনুমোদন লাভ করে। প্রথম পর্যায়ে নির্মাণের জন্য MRT-6 নামক ২০ কিলোমিটার দীর্ঘ পথকে নির্ধারণ করা হয়। এ প্রকল্পে মোট ব্যয় ধরা হয় ২১,৯৮৫ কোটি টাকা। এর মধ্যে প্রকল্প সহায়তা হিসাবে জাইকা দেবে ১৫,৫৯৪ কোটি টাকা। প্রকল্প পরিকল্পনা অনুযায়ী উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল চালু হলে এই দুই দিক থেকে ঘন্টায় ৬০,০০০ যাত্রী পরিবহন করা সম্ভব হবে। এই ২০ কিলোমিটারের মধ্যে মোট ১৬টি স্টেশন থাকবে। ২০১৬ সালে ২৬শে জুন MRT-6 প্রকল্প নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর মাধ্যমে শুরু হয় ঢাকা মেট্রো রেল নির্মাণ কাজ। ২০১৭ সালে ২ আগস্ট উত্তরা থেকে আগারগাঁ পর্যন্ত ১২ কিলোমিটার উড়ালপথ ও স্টেশন নির্মাণ কাজ শুরু হয়। ২০২১ সালের ১৬ই ডিসেম্বর এই প্রকল্পের উদ্বোধনের তারিখ নির্ধারণ করা হয়েছে, কিন্তু নির্মাণ জটিলতার কারণে যা পূরণ করা সম্ভব হয়নি। তবে আলহামদুলিল্লাহ ২০২২ সালের ২৮শে ডিসেম্বর ঢাকাবাসীর স্বপ্নের মেট্রো রেল উদ্বোধনের তারিখ নির্ধারণ করা হয়েছে। চালুর পরদিন থেকে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হবে। প্রথম ৩ মাস যাত্রী চলাচল থাকবে নিয়ন্ত্রণে। ২০২৩ সালের এপ্রিল থেকে উত্তরা থেকে আগারগাঁ পর্যন্ত পূর্ণ সেবা পাবে যাত্রীরা। দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।